হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তোমরা যারা কলেজে পড়ছো ফার্স্ট সেমিস্টারে, তোমাদের অনার্স বা পার্টস যে কোর্সে পড়ো না কেন, তোমাদের একটা কম্পালসারি সাবজেক্ট রয়েছে কি পরিবেশ বিদ্যা। তো টোটাল রয়েছে 8টি অধ্যায়। 1 নম্বরে রয়েছে পরিবেশ বিদ্যার পরিচয়, 2 নম্বরে রয়েছে প্রাকৃতিক সম্পদ এবং সম্পদ, 3 নম্বরে রয়েছে বাস্তুতন্ত্র, 4 নম্বরে রয়েছে জীব বৈচিত্র্য ও তা সংরক্ষণ, নাম্বার 5 রয়েছে পরিবেশ দূষণ, 6 নম্বরে রয়েছে পরিবেশগত নীতি এবং তার চর্চা, নাম্বার 7 রয়েছে মানব সম্প্রদায় এবং পরিবেশ। এই হলো টোটাল 7টি অধ্যায় রয়েছে। এই 7টি অধ্যায়ের মধ্যেই আমি ডেইলি একটি অধ্যায় থেকে 20 থেকে 25টা প্রশ্ন করব। সেই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে দেখো, তাহলে আশা করি এখান থেকে তোমরা প্রশ্ন নিশ্চয়ই কমন পাবে। তো চলো দেখে নেওয়া যাক। আজকে আমি আলোচনা করব প্রথম অধ্যায় থেকে শর্ট প্রশ্ন। এখানে কিন্তু সবগুলোই শর্ট প্রশ্ন থাকবে। তো এখানে নাম্বার 1 নম্বরে রয়েছে কি ভৌত পরিবেশের প্রধানতম উপাদান কি? এখানে সঠিক অ্যান্সার হবে মৃত্তিকা। তারপরে প্রশ্ন নাম্বার রয়েছে 2 নম্বরে কি রয়েছে দেখে নেব। 2 নম্বরে রয়েছে সজীব ও জড় উপাদানগুলি একত্রে যে পরিবেশ সৃষ্টি করে তাকে কি বলে? অপশন রয়েছে সামাজিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ, সাংস্কৃতিক পরিবেশ। এখানে উত্তর হবে প্রাকৃতিক পরিবেশ। নাম্বার 3 জৈব পরিবেশের অন্যতম উপাদান কি? এখানে সঠিক অ্যান্সার হবে নাম্বার সি নাম্বারটি হবে, উপরের দুটোই। নাম্বার 4 নম্বরে রয়েছে বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ আলোচনা প্রসঙ্গে বিজ্ঞানের যে শাখা ব্যবহার করা হয় সেইগুলি হলো। নাম্বার এ অপশনে রয়েছে পরিবেশবিদ্যা ও সামাজিক বিদ্যা, 2 পরিবেশবিদ্যা ও জীববিদ্যা। নাম্বার সি এ রয়েছে পরিবেশবিদ্যা ও পদার্থবিদ্যা, 3 নম্বরে জীববিদ্যা ও পদার্থবিদ্যা। এখানেও সঠিক অ্যান্সার হবে নাম্বার ডি। তারপরে 5 নম্বরে রয়েছে মানুষের পরিবেশ বলতে কি বোঝায়? এখানে সঠিক অ্যান্সার হবে নাম্বার বি, পরিবেশের অজৈব উপাদান এবং পরিবেশের অর্থ সামাজিক উপাদান। তারপরে নাম্বার রয়েছে 6 নিচের কোন শব্দটি থেকে পরিবেশ বা এনভায়রনমেন্ট শব্দটি এসেছে? এখানে অপশন রয়েছে এ এনভায়রনমেন্ট, সঠিক অ্যান্সার হবে এনভায়রনমেন্ট। তারপরে নাম্বার 7 পরিবেশ কত প্রকার? এখানে সঠিক অ্যান্সার হবে নাম্বার এ 5। তা জড় ও জীব উপাদান নিয়ে কি গঠিত হয়? এখানে সঠিক অ্যান্সার হবে নাম্বার বি নাম্বারটি হবে। তারপরে রয়েছে নাম্বার 9 নম্বরে রয়েছে উদ্ভিদের খাদ্য বন্টনে গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক কি? উদ্ভিদের খাদ্য বন্টনে গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক হলো এখানে জীবাণু। তারপরে 10 নম্বর প্রশ্ন রয়েছে পরিবেশের বায়োটিক কম্পোনেন্ট কাকে বলা হয়? তারপরে এখানে রয়েছে, এখান থেকে সঠিক অ্যান্সার হবে উদ্ভিদ ও প্রাণী, অপশন বি। তারপরে রয়েছে কি পরিবেশ শব্দটির উৎপত্তিগত অর্থ কি? অপশন এ প্রাকৃতিক পরিবেশ, বি বিদ্যালয়ের পরিবেশ, সি পারিপার্শ্বিক পরিবেশ, ডি রয়েছে সামাজিক পরিবেশ। এখানে সঠিক অ্যান্সার হবে নাম্বার সি পারিপার্শ্বিক পরিবেশ। তাই 12 নম্বরে রয়েছে প্রাকৃতিক জড় ও জীব উপাদান নিয়ে কোন ধরনের পরিবেশ গড়ে ওঠে? এখান থেকে সঠিক অ্যান্সার হবে ভৌত ও প্রাকৃতিক পরিবেশ। তারপরে নাম্বার 13 এনভায়রন শব্দটির কোন শব্দ? এখানে সঠিক অ্যান্সার হবে কি ফরাসি, নাম্বার সি। তারপরে রয়েছে 14 নম্বরে অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণের জন্য কোন বিষয়ের জ্ঞান থাকা আবশ্যক? 4টি অপশন রয়েছে, তার মধ্যে হবে নাম্বার বি ভূগোল।
তারপরে এদিকে রয়েছে 15 নাম্বার, মানুষের পরিবেশের প্রাথমিক উপাদান কি? এখানে 4টি অপশন রয়েছে, তার মধ্যে সঠিক অ্যান্সার হবে সবকটাই, নাম্বার ডি। 16 নম্বরে জীবদের নিয়ে গঠিত পরিবেশের নাম কি? 4টি অপশন রয়েছে এখানে দেওয়া, তার মধ্যে সঠিক অ্যান্সার জীব ও পরিবেশ। 17 নাম্বার, নিচের কোনটি সামাজিক পরিবেশের অন্তর্ভুক্ত নয়? 4টি অপশন দেওয়া রয়েছে এখানে, তার মধ্যে হবে মানুষ। নাম্বার 18, পৃথিবীর প্রথম প্রাণের সঞ্চার কে ঘটায়? 4টি অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে হবে সঠিক অ্যান্সার উদ্ভিদ, নাম্বার বি। তারপর 19 নাম্বার প্রশ্ন, কত তারিখে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়? এটা তোমরা সবাই জানো, 5ই জুন। 20 নম্বরে রয়েছে পরিবেশ আইন প্রণয়নের জন্য পরিবেশবিদ্যায় যে শাখাটি সাহায্য নেওয়া হয় তাকে কি বলে? 4টি অপশন দেওয়া রয়েছে, তার নাম্বার হবে বি, আইন শাস্ত্র। তারপরে প্রশ্ন 21 নাম্বার, বসুন্ধরা দিবস পালন করা হয় কত তারিখে? 4টি অপশন দেওয়া রয়েছে, এখান থেকে সঠিক অ্যান্সার হবে 20 এপ্রিল, অপশন এ। নাম্বার 22, বায়োস্ফিয়ার বা জীবমণ্ডল শব্দটি প্রথম কে ব্যবহার করেন? 4টি অপশন দেওয়া আছে, তার মধ্যে সঠিক অ্যান্সার বি, আর্নস্ট। নাম্বার 23, মানুষ দ্বারা তৈরি পরিবেশকে কি বলা হয়? এখানে হবে সামাজিক পরিবেশ। 4টি অপশন দেওয়া আছে, তার নাম্বার এ, সামাজিক পরিবেশ। তারপরে প্রশ্ন দেখে নেব নাম্বার 24, সামাজিক পরিবেশের অন্যতম উপাদান কি? 4টি অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে হবে সংস্কৃতি, নাম্বার বি। তারপরে 25 নম্বর দেখে নেব, ভৌত পরিবেশের একটি সজীব উপাদানের নাম বলো। 4টি অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে অপশন হবে বি, মানুষ। এই ছিল বন্ধুরা প্রথম অধ্যায় থেকে কিছু সাজেশন, আশা করছি এইগুলোর মধ্যে পড়লে তোমরা মোটামুটি কমন পেয়ে যাবে। তো এই প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ, কারণ বুঝতেই পারছো একটি প্রশ্নের মান থাকবে 2, তাই অতি গুরুত্বপূর্ণ মনোযোগ হয়ে এই প্রশ্নগুলো দেখবে, দরকার হলে অ্যান্সারগুলো খাতায় নোট করে রাখবে। এই ছিল প্রথম অধ্যায় থেকে কিছু সাজেশন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। থ্যাংকস ফর